বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিলেন আপনি? হ্যাঁ, বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস দিব। এই প্রোডাক্টগুলো আমি নিজে চায়না কোরিয়া থেকে ইম্পোর্ট করি। আমি চ্যালেঞ্জ করে বলবো, আমার থেকে ভালো প্রাইস কেউ দিতে পারবে না। আমাদের কাছ থেকে আপনার অল্প পয়সা 4,500 থেকে 5,000 টাকা, 4,500 থেকে 5,000 টাকার মধ্যে পিসি বিল্ড করতে পারবেন। আমাদের একবারে 500 পিস 1,000 পিস মাদারবোর্ড ঢুকে যায়, একবারে 1,000 পিস র্যাম, তারপরে আপনার প্রসেসর ঢুকে আসার পরে এগুলো আমাদের হোলসেলে সারা বাংলাদেশে আমাদের বিক্রি হয়। গিগাবাইটের 81 সিরিজ, যেখানে আপনার 4th জেনারেশনের প্রসেসরগুলো সাপোর্ট করবে। এই র্যামগুলো চেনার উপায় কি? এগুলো চেনার উপায় হচ্ছে এই র্যামের গুলো দাঁড়, প্রত্যেকটা র্যামের দাঁড় দেখেন। আমি আপনাদেরকে দেখাবো র্যাম চিনবেন কিভাবে। হাত দিলে হাত বেজে যাবে। হার্ড ডিস্কগুলোতে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। 1 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা এটাকে আপনাকে চেঞ্জ দিব। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে ভিডিওটা একটু স্পেশাল, একটু না অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আপনারা জাস্ট আজকের ভিডিওতে দেখবেন অল্প পয়সায় কিভাবে আপনারা একটি পিসি বিল্ড আপ করতে পারেন। আজকে আমরা চলে আসলাম এলিভেন্ট রোডের আলপনা প্লাজা পিসি লিংকের শোরুমে। আজকে আমাদের সাথে আছে রূপ ভাই। রূপ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি। ভালো আছেন? জি। আচ্ছা, অল্প পয়সায় মানে সর্বনিম্ন কত টাকায় একটা পিসি বিল্ড আপ করা যায় রূপ ভাই? আমাদের কাছ থেকে আপনার অল্প পয়সা 4,500 থেকে 5,000 টাকা, 4,500 থেকে 5,000 টাকার মধ্যে পিসি বিল্ড করতে পারবেন। আরো যদি মনে করেন যে আরো কমে বাজেটে করতে চান সেটাও করতে পারবেন, কিন্তু মান একটু মানে কমে যাবে। জি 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 জি। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিলেন আপনি? হ্যাঁ, বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস দিব। এই প্রোডাক্টগুলো আমি নিজে চায়না কোরিয়া থেকে ইম্পোর্ট করি। আমি চ্যালেঞ্জ করে বলবো, আমার থেকে ভালো প্রাইস কেউ দিতে পারবে না। আচ্ছা, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, রূপ ভাই নিজে চায়না এবং কোরিয়া থেকে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম এবং হার্ড ডিস্ক এগুলো ইউজড ওনারা করে থাকেন, ইম্পোর্ট করে সারা বাংলাদেশে ওনারা আবার হোলসেলের মাধ্যমে বিক্রি করে থাকেন। রূপ ভাই, আজকে আমরা কি কি দেখব? আমরা আজকে আপনাদেরকে দেখাবো কোরিয়ান, এগুলো হচ্ছে কোরিয়ান বোর্ড বলে। কোরিয়ান, জি, এগুলো দেশের বাইরে ইউজ হয়। দর্শকদের সুবিধাতে একদম ক্লিয়ার করে দেই ভাইয়া, এগুলো নতুন বোর্ড না, কিন্তু লাইক নিউ। আমি প্রত্যেকটা বোর্ড আপনাদেরকে একটু একটু করে দেখাবো। জাস্ট একটি বোর্ড আপনাকে দেখাই, আপনি এই বোর্ডটা দেখে বলতে পারবেন না এটা পুরাতন বোর্ড, কিন্তু আমি এটাকে বলি এটা পুরাতন বোর্ড। আমি পুরাতন হিসেবে এটা চায়না তারপর কোরিয়া থেকে ইম্পোর্ট করে এনেছি, কিন্তু এটা বোর্ডটি নতুন না, কিন্তু লাইক এটা নিউ। না, এভাবে আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে। এই দেখুন র্যাম আছে, র্যাম, বিভিন্ন র্যাম। এই যে আমি সবগুলো আপনাদের সুবিধার্থে এগুলা এখানে কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন র্যাম মাদারবোর্ডের মানে হিউজ। আপনি একটু নিচের দিকে আমরা একটু দেখাই, দেখতেই পাচ্ছেন মানে হিউজ কালেকশন। আমি ওদিকে একটু হার্ড ডিস্ক, জি জি জি, দেখেন হার্ড ডিস্কের মানে বিভিন্ন কালেকশন। এখানে আমরা অল্প কিছু কালেকশন আপনাদের দেখানোর জন্য এখানে রেখেছি। ওনার গোডাউনে কিন্তু পর্যাপ্ত মাল, জাস্ট কত চাই আপনার। এখানে র্যাম সম্পর্কে আমরা একটু ধারণা নেই, এখানে কি কি র্যাম আছে? মানে আমাদের এখানে DDR2 থেকে DDR2, DDR3, DDR4, আমার ডেস্কটপের র্যাম এবং ল্যাপটপের র্যাম সব ধরনের র্যামের কালেকশনে আমাদের কাছে আছে। জি জি জি। আচ্ছা, এর প্রসেসর, এরপরে প্রসেসর মানে এই মাদারবোর্ড রিলেটেড আমাদের 31, 41, 61, 81, 110 মানে এই ধরনের আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন সিরিজ থাকে। এখন হয়তো এই কালেকশন আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এর মধ্যে 31, 41, 81, 85 মোটামুটি যা আছে এগুলোতে, কিন্তু মোটামুটি সব ধরনের কালেকশন আমাদের এগুলো হোলসেলে আমরা বিক্রি করি। যখন আমাদের কাছে মানে আমাদের একবারে 500 পিস 1,000 পিস মাদারবোর্ড ঢুকে যায়, একবারে 1,000 পিস র্যাম, তারপরে আপনার প্রসেসর ঢুকে আসার পরে এগুলো আমাদের হোলসেলে সারা বাংলাদেশে আমাদের বিক্রি হয়, যে সরে যায়। এখন আমাদের কাছে যতটুকু কালেকশন আছে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে অতটুকু দেখানোর জন্য। আপনাদের যার যতটুকু রিকোয়ারমেন্ট থাকবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবগুলো ইয়া করার। দর্শক বন্ধুরা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা যারা একটা কম পয়সায় পিসি বিল্ড আপ করতে চান, সদ্য শেষ হয়ে গেল এসএসসি এবং এইচএসসি পরীক্ষা, যারা শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, যারা অল্প পয়সার মধ্যে আপনারা চিন্তা করছেন যে একটি পিসি বিল্ড আপ করবেন, বাসার মধ্যে আপনারা কাজ শিখবেন, সে আপনারা এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন এবং পিসি সহ আপনারা বিল্ড আপ করে নিতে পারেন। এখানে কিন্তু পিসি সহ আপনাকে বিল্ড আপ করে দেওয়ার ব্যবস্থা রূপ ভাই রাখে। রূপ ভাই, আমরা এখন একটু দেখি কোন মাদারবোর্ডের প্রাইসগুলো কিরকম। আচ্ছা,
আমরা প্রথম যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে গিগাবাইটের, এটা গিগাবাইটের একটি মাদারবোর্ড। এটা হচ্ছে 31 সিরিজ, 31 সিরিজ। এটার মূল্য হচ্ছে 1500 টাকা, বর্তমান মূল্য 1500 টাকা মাত্র। জি মাত্র। আরেকটি কথা বলে দিই, ভিডিও কারেন্সির কারণে অনেক সময় রেট বেড়ে যায়, সেক্ষেত্রে যদি বেড়ে যায়, বাড়লেও আসলে 1000 টাকা 500 টাকা বাড়বে না। আমাদের প্রাইসগুলো এরকম হয় 100 থেকে 200 150-200 টাকার মতো বেড়ে যায় কারেন্সি রেটের কারণে। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে আর কি। বর্তমান মূল্য হচ্ছে 1500 টাকা, 31। জি জি জি। আচ্ছা, এটা মানে এটার পরে আমরা কোনটা দেখব? এরপরে আমরা যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইটের একটি 41 মাদারবোর্ড। আচ্ছা, গিগাবাইটের। জি জি, গিগাবাইটের 41 DDR3 RAM সাপোর্টেড মাদারবোর্ড। মাই গড। জি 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 জি। এটার বর্তমান মূল্য হচ্ছে 1800 টাকা। আচ্ছা। জি, বর্তমান মূল্য 1800 টাকা। কারেন্সি রেটের কারণে 50-100 টাকা বেড়ে যেতে পারে, আবার কমতেও পারে। ঠিক আছে, এরপরে আমরা যে মাদারবোর্ডটি দেখাবো সেটি হচ্ছে গিগাবাইটের 61 একটি মাদারবোর্ড। মোটামুটি বাংলাদেশে খুবই পপুলার 61 মাদারবোর্ড, কোরাই 3, কোরাই 3, কোরাই 5, 7 সাপোর্টের একটি মাদারবোর্ড। এটা অনেকে আমাদের কাছে চায়। এই মাদারবোর্ডটির বর্তমান মূল্য হচ্ছে 2600 টাকা। এরা আমাদের হয়তো অন্য কোনো ভিডিওতে দেখতে পারেন হয়তো 2500 টাকা প্রাইস ছিল, হয়তো বলতে পারে এখন একটু 100 টাকা কারেন্সি রেটের কারণে 100 টাকা বেড়ে গেছে। একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমাদের ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে অনেক বন্ধুরা প্রশ্ন করে যে আমরা ইউজড মাদারবোর্ড নিব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কিনা? জি জি জি, এইগুলোর একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। প্রত্যেক যারা আমাদের কাছে বেশি নেবে তাদেরকে আমরা একটা বেশি দিনের, আর যারা আমাদের সিঙ্গেল পিস কিনবে তাদের জন্য আমরা একটা রিপ্লেসমেন্ট 7 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেবো। 7 দিনের মধ্যে যদি কোনো প্রোডাক্ট চেঞ্জ হয়, মানে সমস্যা হয়, আমরা রিপ্লেস করে আরেকটা দিয়ে দেবো। এছাড়াও আরেকটা 3 মাসের সার্ভিস আমরা ফ্রি দেবো। একদম একদম 3 মাসের পাক্কা। জি জবান। দর্শক বন্ধুরা, রূপ ভাই কিন্তু একদম জবান দিয়ে দিয়েছে, 3 মাসের সার্ভিস কিন্তু একদম টোটালি ফ্রি। এরপর আমি যে মাদারবোর্ডটি আপনাদেরকে দেখাবো এটা গিগাবাইটের 81 একটি মাদারবোর্ড। গিগাবাইটের 81 সিরিজ, যেখানে আপনার 4 জেনারেশনের প্রসেসরগুলো সাপোর্ট করবে। 4 জেনারেশনের কোরাই i3 হইতে পারে, কোরাই i5 হইতে পারে এবং i7 পর্যন্ত হইতে পারে। 4 জেনারেশনের সবগুলো প্রসেসর এটাতে সাপোর্টেড। ঠিক আছে, এটার মূল্য হচ্ছে 2800 টাকা। 2800 টাকা। জি, এটার ক্ষেত্রে আমাদের সেম সুবিধা থাকবে, প্রত্যেকটা মাদারবোর্ডের ক্ষেত্রে আমাদের সেম সুবিধা থাকবে। এরপরে আমাদের যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে গিগাবাইটের এই 85 একটি মাদারবোর্ড। 85, যেটা এটার মূল্য হচ্ছে বর্তমান 2900 টাকা। 2900 টাকা। আচ্ছা রূপ ভাই, এবার আবার আরেকটি প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এই মাদারবোর্ডের সাথে মিলিয়ে কি প্রসেসর নেওয়ার সিস্টেম আপনার কাছে আছে? হ্যাঁ, এই মাদারবোর্ডগুলো সাথে আপনি শুধু প্রসেসর না, আপনি যদি মনে করেন প্রসেসর নেবেন, র্যাম নেবেন, হার্ড ডিস্ক নেবেন, এই প্রোডাক্টগুলো, এই হার্ড ডিস্ক আমাদের দেখেন, এই হার্ড ডিস্কগুলো আমাদের কোরিয়া থেকে আসে। ঠিক আছে, এই যে কার্টুন হিসাবে আসে, আমরা অলরেডি যে যেরকম আমি আপনার ভিডিওতে দেখা যায় যে অনেক মাদারবোর্ডে অনেক প্রসেসর সাপোর্ট করে না, কিন্তু এই মাদারবোর্ডের সাথে আপনার সাপোর্ট করা যে হ্যাঁ, আমাদের তো বিভিন্ন কালেকশন আপনাদেরকে দেখাইলাম, যে যেটার সাথে রিলেটেড মনে করে। এখন আমি আপনাদেরকে বলেছি, মানে আমরা সর্বনিম্ন 5000 টাকা হলে মোটামুটি মানের একটা স্ট্যান্ডার্ড পিসি আপনাদেরকে দিতে পারবো। দর্শক বন্ধুরা, এই যে র্যাম গুলো দেখছেন, রূপ ভাই আমাদেরকে কিছু র্যাম দেখান, যে র্যাম গুলো কিভাবে কাজ করে এবং কতটা কোয়ালিটি আছে, ইউজড র্যাম তারপরেও এখনো কতটা কার্যকর, সেগুলো আমরা একটু দেখতে চাই। আমরা অলরেডি আপনাদের সামনে র্যামগুলো রেখেছি। আমি র্যামগুলো সম্বন্ধে আমরা প্রত্যেকটা র্যামের কত জিবি এবং র্যামগুলো সব চেনার উপায় কি, ঠিক আছে, আমরা এই র্যামগুলো সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্ট করি। আচ্ছা, এই একটি র্যাম মনে করেন, আমি আমার হাতে এখন যে র্যামটা রাখি এটা হচ্ছে DDR2 2GB একটি র্যাম। আচ্ছা আচ্ছা, এটা এক সময় বাজারে যখন প্রথম আসে, এই একটি র্যামের দাম ছিল 10,500, 10.5 থেকে মানে 11-12 টাকা একটা র্যামের। যে সময় একটি পিসি বিল্ড করতে মনে করেন 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা লাগতো। আচ্ছা আচ্ছা, ওই সময় একটা র্যামের দাম ছিল 11-12 টাকা। ঠিক আছে, আর ওই সময়ের যে র্যামগুলো, ওই র্যামগুলো কিন্তু মানে খুবই ভালো মানের র্যাম, আপনি চিন্তা করতে পারবেন না। এই র্যামগুলো আপনি ইচ্ছা করলে দেখা যায় আপনি ইউজ করে গেছেন, আপনার ছেলেও ইউজ করে শেষ করতে পারবে না, এই ধরনের র্যাম। এই র্যামগুলো চেনার উপায় কি? এগুলো চেনার উপায় হচ্ছে এই র্যামের গুলো দাঁড়, প্রত্যেকটা র্যামের দাঁড় দেখেন, আমি আপনাদেরকে দেখাবো র্যাম চিনবেন কিভাবে। হাত দিলে হাত বেজে যাবে, এখানে হাত আটকে দেবে, করাতের মতো একটা তার ইয়ে থাকবে। আমরা সেই ধরনের করে আরেকগুলো র্যাম যেগুলো দেখবেন যে কোনো হাতে বাজবে না, সেগুলোর র্যাম কিন্তু লংজিভিটি খুব কম হয়, এগুলোর র্যামের লংজিভিটি অনেক বেশি। আমি আপনাকে প্রথম যে র্যামটি দেখালাম এটা DDR2 2GB একটি র্যাম, এটার মূল্য হচ্ছে 400 টাকা। 400 টাকা। আচ্ছা, এরপরে আমরা যে র্যামটি দেখাবো সেটি হচ্ছে DDR3 2GB। এই র্যামটির মূল্য হচ্ছে 500 টাকা। 500 টাকা। এরপর আমরা যে র্যামটি দেখাবো এটা হচ্ছে আপনার 4GB, DDR3 4GB র্যাম। 4GBর বর্তমান মূল্য হচ্ছে 1200 টাকা। 1200 টাকা। এরপরে আমরা যে র্যামটি দেখাবো এটা হচ্ছে আপনার 8GB DDR3।
জি 8GB DDR3 এটার মূল্য হচ্ছে আপনার 2500 টাকা। 2500 টাকা। আচ্ছা আমরা 8GB DDR3 আচ্ছা এরকম আমাদের আসলে অনেকগুলো কানেকশন আছে, সবগুলো দেখাশোনা সময়। এরপরে আমাদের কাছে ল্যাপটপের কিছু র্যাম আছে, যেমন DDR3 4GB, DDR3 4GB L, DDR3 যেটা DDR3 RAM, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা। এবং DDR3 L যেটা সেটা হচ্ছে 1650 টাকা। এরপরে 8GB RAM আছে আমাদের কাছে, SSDও আছে, প্রসেসর আছে, হার্ড ডিস্ক আছে। এছাড়া মনে করেন আমরা যদি মনে করেন যে কেউ পিসি বিল্ড করবেন, পিসি বিল্ড করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন ধরনের নতুন কেসিং আছে। কেসিং তো আসলে পুরাতন পাওয়া যায় না, নতুন কিছু আপনার এইদিকেও কিছু আমরা আপনাদের সুবিধার্থে ডিসপ্লে করে রাখছি। এছাড়া আমাদের কম্পিউটারের যাবতীয় জিনিস আছে আমাদের কাছে, এভরিথিং। আপনার যে কম্পিউটারের যাবতীয় এসএসডি কার্ড এটাও কি ইউজড? না, এসএসডি কার্ডটা ইউজ না, এসএসডিটা নিউ যেহেতু এগুলো এখন নতুন বাজারে আসছে, এগুলো এখন ইউজ। এরপরে আছে আমরা প্রসেসর। জি প্রসেসরগুলো ইউজ। আচ্ছা আরেকটা জিনিস বলে দিই, প্রসেসরগুলোর প্রাইস আমি আপনাকে এখন পুরোপুরি মানে প্রসেসর প্রাইসগুলো খুব ফ্লেক্সিবল হয়। আজকে যে এক রেট থাকে কালকে আর এক রেট থাকে, সেক্ষেত্রে আমি প্রসেসরের প্রাইসগুলো আপনার বলতে যাচ্ছি না। আপনারা যখন যে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রসেসরের প্রাইসগুলো আপনাদেরকে দিয়ে দেবো। আচ্ছা এই যে 4000, 4500, 5000 টাকার মধ্যে যে পিসিটা আপনি বিল্ড আপ করে দিতে চাচ্ছেন বা সেটার মধ্যে কি কি থাকবে সেটা যদি আমাদেরকে একটু বলতেন। যেটা 5000 টাকার মধ্যে যারা আপনার পিসি বিল্ড করে নেবেন আমাদের কাছে, এটার মধ্যে থাকবে হচ্ছে আপনি একটা ডুয়েল কোরের প্রসেসর, একটা মাদারবোর্ড থাকবে, একটা র্যাম থাকবে 2GB এবং 320GB একটা হার্ড ডিস্ক থাকবে, একটি কেচিং থাকবে। এই হচ্ছে আমাদের 5000 টাকার সর্বনিম্ন একটা প্যাকেজ। এরপরে যদি আপনারা কেউ মনে করেন যে আরো স্পিড আপনার মনে হয় যে হ্যাঁ আরেকটি কথা বলে দিয়ে যাই, এই পিসিটার 1 বছরের ওয়ারেন্টি আমরা দেবো। আচ্ছা 1 বছর? জি 1 বছরের মধ্যে যদি কোনো প্রোডাক্টের প্রবলেম হয় সেগুলো আমরা রিপ্লেস করে দেবো। সেই সাথে আমরা আমাদের যে হার্ড ডিস্কের কালেকশনগুলো আছে আমাদের কাছে বিভিন্ন ধরনের যে হার্ড ডিস্ক, যেমন 320GB হার্ড ডিস্ক আছে, 500GB আছে, 1TB আছে। এগুলোর প্রাইস যেমন 320GB হার্ড ডিস্ক যদি আপনি আর আমাদের কাছে নিতে চান, মানে 850 টাকা প্রাইস। 850। 500GB পাবেন আমাদের কাছে 1200 টাকা। আবার 1TB আছে 2500 টাকা। মানে বিভিন্ন ধরনের সবগুলো আসলে বলা আমাদের এই মুহূর্তে সম্ভব যে ছোট ভিডিওতে। আমরা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবকিছু ইয়ে করা। আরেকটি আপনাদের যেটা বলতে চাই, আমাদের হার্ড ডিস্কগুলোতে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। 1 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা এটাকে আপনাকে চেঞ্জ দিব। এবং র্যামের ক্ষেত্রেও আমরা সেই মানে চেঞ্জ দিব। মাদারবোর্ডের ক্ষেত্রে তো আমরা বলেই দিয়েছি 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 3 মাসের সার্ভিস ফ্রি থাকবে। রব ভাই আপনার শোরুমের লোকেশনটা আরেকবার একটু আমাদের দর্শকদের বলে দেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 51 নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, 3য় তলা, 309 পিসি লিংক। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন এবং আপনারা দেখলেন যে এইখানে কি পরিমাণ প্রোডাক্ট আছে কম্পিউটার রিলেটেড, এবং কম্পিউটারের A to Z প্রোডাক্টগুলো আপনারা এখানে পাবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা ঢাকার বাইরে যারা কালেক্ট করতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে ফোন দিয়ে আপনারা সরাসরি কথা বলতে পারবেন এবং প্রোডাক্ট দেখতে পারবেন, সেই সুবিধাগুলো রয়েছে। রব ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ সবাইকে।